বউয়ের সাথে শালি ফ্রি। বউয়ের সাথে শালি ফ্রি। একবার ড্রেসিং টেবিল, একবার ফ্রিজ নিলেন, সাথে ড্রেসিং টেবিল ফ্রি পাইলেন। গ্যাসটা অনেক গুরুত্বপূর্ণ পরিবেশের জন্য বা প্লাস তার বাসার জন্য, এটা গুরুত্বপূর্ণ। তার বিদ্যুৎ সাশ্রয়ের ব্যাপার আছে। ফ্রিজে খাবারের যে বিষয়গুলো, এগুলা 6R600A যে গ্যাসটা আছে, ওই গ্যাসটা এখানে ব্যবহার করা 100% কপার। সোহাগী এন্টারপ্রাইজের আমার একটা জিনিস ভালো লাগে, আপনি ফ্রিজটা অর্ডার করবেন এখন, 2-1 দিনের মধ্যে আপনার ফ্রিজটা আপনার বাসায় চলে যাচ্ছে, একবার বাসায় চলে যাবে। আমাদের সাথে থাকেন, আমি ওই অফারটাও দিব। আরো একটা আপনাদের জন্য ধামাকা অফার আছে। অফারের ভিতরে ধামাকা অফার থাকবে, একটু ডিফারেন্ট লাগতেছে ভাই। এই যে এই ফ্রিজটা হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে, আচ্ছা। এই দেখেন, আমার মনে হয় যে এই ভাইয়া যে প্রাইসটা বলবো, প্রাইসের মধ্যে এটা হচ্ছে বেস্ট ডাবল ডোর একটা ফ্রিজ। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে ভিশনের ফ্রিজ দেখাবো। দেখেন এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত কিন্তু ভিশনের ফ্রিজ আর ফ্রিজ। আর আমার সামনে ইউসুফ ভাই আছে। ইউসুফ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর ভিশনের ফ্রিজ আপনার কাছে আছে, কি কোনো অফার থাকবে কিনা বলেন? জি অবশ্যই, আজকে একটা নতুন একটা ধামাকা অফার নিয়ে আসছি। ভিশনের যারা ফ্রিজ নিতে চান তাদের জন্য একটা ধামাকা অফার আছে। ধামাকা অফার বলবেন নাকি পরে বলবেন ভাই? আস্তে আস্তে সবই বলবো, অবশ্যই আপনাদের কাস্টমারদের সবাইকে একবারে বিস্তারিতভাবে বলবো। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, ভিশনের কি সব মডেল সব সাইজগুলো কি अवेलेबल আছে আপনার কাছে? জি আমাদের কাছে সব ধরনের মডেল আছে। নতুন নাকি একটা ডাবল ডোর আসছে ভাই, সেটাও কি আছে? ডাবল ডোরে একবার আকর্ষণীয় মডেলের একটা ডাবল ডোরের ফ্রিজ আছে, ওইটাও আপনাকে কাস্টমারদের দেখাবো। আচ্ছা ওকে, তো ভাই তাহলে আমরা শুরু করে দেই। আর দেখেন আজকে কিন্তু একদম কালারফুল মিরর সব ধরনের ফ্রিজগুলো কিন্তু দেখানো ট্রাই করব। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতে পাচ্ছেন তারাও কিন্তু ফ্রিজগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো একদম ছোট ফ্রিজ তো अवेलेबल আছে ভাই? জি জি একবারে সব। তাহলে আমরা দেখানো শুরু করে দেব। ফার্স্টে কোনটা দেখব ভাই বলেন? একবারে আমরা প্রথমেই দেখব একবারে সবচেয়ে ছোট যে ফ্রিজটা, একবারে যারা ব্যাচেলর আছে, ছোট ফ্যামিলি, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ফ্রিজ। এটা হচ্ছে 150 লিটারের একটা ফ্রিজ। 150 একবারে যারা একবারে নতুন ছোট ফ্যামিলি অথবা ব্যাচেলর, তাদের জন্য এই ফ্রিজটা একবারে পারফেক্ট। ছোট যারা ফ্যামিলি তাদের জন্য এটা একদম বেস্ট বলা চলে, একদম বেস্ট একটা ফ্রিজ। আর প্রত্যেকটা ফ্রিজ কি ভাই মানে জেনুইন ফ্রিজ তো ভাই? একদম একবারে অথেন্টিক কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট। আপনি যদি একবারে এটাতে আমাদের গ্যারান্টি কার্ড সহ আছে, আমরা সেটা একটু দেখাই দিই না ভাই? জি অবশ্যই অবশ্যই, একবারে কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট। কেউ যদি প্রমাণ করতে পারেন এটা কোনো সমস্যা বা ডুপ্লিকেট বা বি গ্রেডের প্রোডাক্টের জন্য একবারে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার। এই যে একবারে কোম্পানি একবারে কোম্পানির প্রদত্ত একবারে গ্যারান্টি কার্ড। আচ্ছা, মানে আপনারা যখন ফ্রিজ কিনবেন আপনাদের নামে রেজিস্ট্রেশন করা থাকবে, কাস্টমারের নামটা উল্লেখ থাকবে কি, তাই তো? অবশ্যই একবারে কাস্টমারের নামে থাকবে। আচ্ছা ওকে, তো ভাই এই ফ্রিজ তো কিনবে ভাই, এখন অফারটা বলেন ভাই, কি অফার দিবেন? এটা হচ্ছে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেন 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট। আর আপনি যদি নেন ঢাকা সিটির মধ্যে নিলে আপনার একবারে হোম ডেলিভারি ফ্রি। হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছে নিচতলা পর্যন্ত একবারে আপনি ফ্রি একবারে ডেলিভারি পাবেন। ওরে ভাই দেখেন, আজকে আপনার মনের মতো করে যতগুলা ফ্রিজ আছে এসে যদি নেন তাহলে তো আরো ডিসকাউন্ট থাকবে। আর যদি মানে হোম ডেলিভারি নিতে চান সেটারও সুব্যবস্থা আছে কিন্তু ভাইদের কাছে। ভাই এটা প্রাইস কেমন রাখবেন বলেন? এটা 150 লিটারের একটা ফ্রিজ, এটার কোম্পানির দাম হচ্ছে 29,800 টাকা। আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 23,850 টাকা। 23,850 টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু ছোট হলেও কিন্তু এটা মোটামুটি ভালো ভেতরে স্পেস আছে, যেহেতু 150 লিটার। জি আচ্ছা, এটাও দেখে ফেললাম। আচ্ছা, এরপরে কিন্তু দেখেন চমৎকার একটা সুন্দর একটা কালার আছে, সুন্দর কালারে। এটা একটু ওটার থেকে একটু বড়, 180 লিটারের একটা ফ্রিজ। 180 লিটারের। আচ্ছা, ভেতরটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, এই দেখেন ভেতরটা দেখেন। আচ্ছা ভাই, ভেতরে যে বলতেছেন 180 লিটার, 180 লিটার কি ভেতরে থাকবে? জি, এটা হচ্ছে একবারে নেট ভলিউমই যে 180 লিটার। একটু যদি দেখান 180 লিটার, এটা কিন্তু গ্রস কিন্তু 202 লিটার। ও আচ্ছা, এটা ভিতরে যে এটা আছে ওইটার লিটারটাই আমরা বলতেছি, এটা কতটুকু কাস্টমার এটা ইউজ করতে পারছে। রাইট, ওকে। তো এটা তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এটা কোম্পানির প্রাইস হচ্ছে 35,600 টাকা। ডিসকাউন্ট দিয়ে আসবে 28,500 টাকা। 28,500 টাকা। ওকে, তো এটাও কিন্তু আমরা 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। তারপর কোনটা দেখবো ভাই? তারপরে আমরা আরো একটা ফ্রিজ দেখবো, একটা সুন্দর কালার। অনেকে আছে যে নিচে ডিপ পছন্দ করে। আচ্ছা, এটা হচ্ছে নিচে ডিপ না? ড্রয়ার সিস্টেম। নিচে ডিপ ড্রয়ার সিস্টেম যারা পছন্দ করে তাদের জন্য এই ফ্রিজটা পারফেক্ট। এগুলা কিন্তু হাবিজাবি না, এটা কিন্তু একদম ইনটেক প্যাকেটের সাথে যেটা আসে আর কি, ভাইরা কিন্তু ভিতরে রেখে দেয়, ভিতরে রাখা দেয় যাতে আবার কাস্টমার সুন্দরভাবে এটা ডেলিভারি করতে পারে। এটা সুবিধা হচ্ছে আপনি এটা ড্রয়ার যদি কেউ চান যে আমি আলাদাভাবে ড্রয়ার ছাড়াও ইউজ করব, দুইটা আমি ড্রয়ার দিয়ে ইউজ করব, একটা ড্রয়ার ছাড়া ইউজ করব,
ওটাও ইউজ করতে পারবেন। রাইট, এটা দুই ভাবে ইউজ করা যায়। আচ্ছা, এটা মনে একটু চিকন টাইপের না? জি জি, এটা একটু ছোট, সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা পারফেক্ট। রাইট, আবার জায়গা যাদের একটু কম না তাদের জন্য এটা একবারে এটা 160 লিটার, 150 লিটার যেটা এটা থেকে একটু বড় আর কি। এটা কোম্পানির প্রাইস আছে 29,800 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও ডিসকাউন্ট দিয়ে 23,850 টাকা। 23,850 টাকা, রাইট। আচ্ছা, এরপর একটা মিররের মতো আর কি দেখতে পাচ্ছি, একবারে দেখা যাচ্ছে দুইজনকে, বউয়ের সাথে শালি ফ্রি। বউয়ের সাথে শালি ফ্রি। একবার ড্রেসিং টেবিল, একবারে ফ্রিজ নিলেন, সাথে ড্রেসিং টেবিল ফ্রি পাবেন। ফ্রি, আচ্ছা আচ্ছা। একবার সুন্দর মতন এটা আয়না সিস্টেমের দেওয়া আছে, এটার মধ্যে একটা গ্রাফিক্স দেওয়া আছে না ভাই? একটা সুন্দর ডিজাইনের মধ্যে একটা গ্লাস দেওয়া আছে, মিরর সিস্টেম। এইটা আর এই পাশেরটা সেম। অনেকে ভয় পায় যে না এটা মনে হয় কাচের, না, এইখানে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এইখানে শুধু এখানে একটা মিরর টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে না ভাই? এটা টেম্পার গ্লাস ইউজ করা। এটা হচ্ছে 200 লিটার। দেখেন 200 লিটারের একটা ফ্রিজ। আমরা ভেতরটা দেখেন না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে ডিপ, এই নরমাল। এটা কিন্তু নরমাল। এবং দেখেন একটা ব্যাপার, আমার কিন্তু হাত একদম ঢুকে যাচ্ছে। আপনারা অনেকে ভাবতেছেন ভিডিওতে হয়তোবা ছোট, বাট এটা কিন্তু একদম জেনুইনলি যে লিটারটা বলবে সেটাই কিন্তু ভেতরে থাকে। একবার জেনুইন যে লিটারটা আছে ওইটাই আমরা বলতেছি। আর ভাই এখানে যদি আমাদেরকে একটু সবকিছু বুঝায় বলতেন কি কি আছে? এটা হচ্ছে কম্প্রেসারের ওয়ারেন্টি হচ্ছে 10 বছর। 10 বছর, ওকে। আর অনেকেই এই গ্যাসটা অনেক গুরুত্বপূর্ণ পরিবেশের জন্য বা প্লাস তার বাসার জন্য, এটা গুরুত্বপূর্ণ। তার বিদ্যুৎ সাশ্রয়ের ব্যাপার আছে। ফ্রিজে খাবারের যে বিষয়গুলো, এগুলা 6R600A যে গ্যাসটা আছে ওই গ্যাসটা এখানে ব্যবহার করা 100% কপার, পরিবেশ বান্ধব একবারে ফ্রিজ। আর ভাই বিদ্যুৎ বিল কি অনেক আসে নাকি এটা? এটা হচ্ছে অটো ইনভার্টার। আচ্ছা, ভীষণে এই সুবিধাটা আছে, অটো ইনভার্টার। মানে কিছুক্ষণ চলবে, কিছুক্ষণ আবার বন্ধ থাকবে, এইভাবে বিদ্যুৎটা সাশ্রয় করে, তাই তো? বিদ্যুৎ সাশ্রয় করবে। ওকে ওকে ওকে। আচ্ছা, এটার তাহলে কেমন প্রাইস দিচ্ছেন? এটা হচ্ছে কোম্পানির প্রাইস হচ্ছে 37,900 টাকা। ওকে। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 30,350 টাকা। এটা কি মন গড়া প্রাইস নাকি ওয়েবসাইটে আছে? একবারে কোম্পানির, আপনি নিজে এই মডেল দিয়ে সার্চ দিবেন, একবারে ওয়েবসাইটে চলে আসবে। চমৎকার মডেল দিয়ে আছে BIS 200L। আচ্ছা, ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য কত টাকা ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য মাত্র 1000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নেন, 1000 টাকা দিলে আপনি আপনার বাসায় ফ্রিজ পৌঁছে যাবে। রাইট, এবং খুবই দ্রুত। সোহাগী এন্টারপ্রাইজের আমার একটা জিনিস ভালো লাগে, আপনি ফ্রিজটা অর্ডার করবেন এখন, 2-1 দিনের মধ্যে আপনার ফ্রিজটা আপনার বাসায় চলে যাচ্ছে, একবার বাসায় চলে। রাইট। আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা মিরর মডেল দেখতে পাচ্ছি, আরেকটা সুন্দর একটা মিরর। এটার চেয়ে একটু বড়, 222 লিটার। 222 লিটার, রাইট। এটা হচ্ছে ডিপটা আপনি দেখেন, ওটার চেয়ে একটু বড়। যারা একটু আস্তে আস্তে বড় দিকে যাচ্ছি, বড় দিকে চলে যাচ্ছি। এবং একটা ফ্রিজে যা যা থাকা উচিত, ডিমের র‍্যাক ট্যাক সবকিছু সব আছে, এগ বক্স, আপনার ওই যে ভেজিটেবল বক্সও আছে, একবার সুন্দর মতন সবই আছে একবারে। ওকে, তো এটা কেমন কি প্রাইসের মধ্যে থাকবে ভাই? এটা হচ্ছে কোম্পানির প্রাইস হচ্ছে 39,400 টাকা। 39,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 31,550 টাকা। 550 টাকা, জি। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, যাদের আসলে বাজেটের মধ্যে থাকবে এটাও নিতে পারবেন আর কি। আপনাদের জন্য আরো একটা গুরুত্বপূর্ণ একটা আছে, যারা আছেন আমাদের সাথে থাকেন, আমি ওই অফারটাও দিব। আরো একটা আপনাদের জন্য ধামাকা অফার আছে, অফারের ভিতরে ধামাকা অফার থাকবে, মানে একটু পর পর ধামাকা ফুটতে থাকবে না ভাই? আচ্ছা, ওকে। তারপরে আমরা দেখাবো হচ্ছে এই 200 লিটারেরই, কিন্তু এটা যেটা গ্লাস ডোর মিরর বাদ লিটার, ওটাও কি 200 লিটার থাকবে? এটাও 200 লিটার। মাঝখানে যেটা আছে এটা 222 লিটার। 222 লিটার, ওকে। এটা দেখেন, ওয়াও, এটার মধ্যে সব আছে আসলে ভাই। ফুড গ্রেড প্লাস্টিক তো থাকবেই। হ্যাঁ, ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে এটা তৈরি আছে। তো এটা কোম্পানির প্রাইস হচ্ছে 36,900 টাকা। 36,900 টাকা। আচ্ছা, তো দিচ্ছেন কত ডিসকাউন্ট দিয়ে? এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 29,550 টাকা। আজকালকার যুগে 29,550 টাকা দিয়ে ফ্রিজ পাওয়া যায় ভাই, তাও এত 200 লিটারের মতো বড় সাইজের ফ্রিজ। আসলে রাইট, ওকে। তো সোহাগী এন্টারপ্রাইজে আসলে আপনাদের এই একটা সুবিধা, খুব কম টাকার মধ্যে ভাইরা যেহেতু ডিলার, একদম রিজনেবল প্রাইসে ফ্রিজ দিতে পারে, একবারে রিজনেবল প্রাইসে। এখন আমরা যেটা দেখাবো একটা 3D কালার। এটাকে বলা হয় মাথা নষ্ট, তো একবারে 3D কালার। এটাতে 3D একটা কালার অ্যাড করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 222 লিটারের। 222 লিটারের, ওকে। আমরা একটু ভেতরটাও দেখাই। ওকে, ভেতরের বক্সটা মানে ভেজিটেবল বক্সটা কিন্তু খুব সুন্দর, জি, সুন্দরভাবে এটা ডিজাইনটা একটু ইউনিক। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে টেম্পার গ্লাস, মানে এগুলো কিন্তু বাচ্চারা ভাঙতে পারবে না, আপনারা চাইলে বাড়িটারি মেরেও দেখতে পারেন, সমস্যা নাই। বাচ্চারা এটা ভাঙতে পারবে না, রাইট। এটা হচ্ছে 39,400 টাকা কোম্পানির প্রাইস। ডিসকাউন্ট দিয়ে আসবে 31,550 টাকা। 31,550 টাকা, রাইট। এরপর আরেকটা মিররের মধ্যে ডিজাইন একটু বড় না ভাই? একটু এটা 217 লিটারের। 217 লিটার, ওকে। ব্যক্তিগতভাবে যদি বলেন, এটা গ্রাফিক্সটা আমার
কাছে খুবই ভালো লাগে। সুন্দর, এটা উপরে এবং নিচে দুইটাতে আপনার এই বক্সগুলো দেওয়া আছে। আবার এটা দেখেন পাশটা কতটা মোটা আসলে, রাইট। আচ্ছা, তো এটার কেমন কি প্রাইস থাকবে ভাই? এটা হচ্ছে কোম্পানির প্রাইস হচ্ছে 38,400 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আসবে 30,750 টাকা। এত বড় ফ্রিজ 30,750 টাকা? 30,750 ভাই টাকা আজকে পুরো অবাক করে দিতে একবারে কাস্টমারদের জন্য টোটালি একবারে সব ডিসকাউন্ট। আর অফার তো আরেকটা আছে, ওটা বলবো আচ্ছা, ওটাও কিন্তু লাস্ট পর্যন্ত অপেক্ষা করলে শুনতে পারবেন, রাইট। এরপর একটু বড় নাকি ভাই? এটা হচ্ছে 240 লিটারের। আচ্ছা, 240 লিটার, ব্ল্যাক কালার রেড কালারের একটা কম্বিনেশন, ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন। ওকে, এটা দেখেন সুন্দর একটা। আসলে ভাইরা যে লিটারটা বলতেছে আপনারা প্রয়োজনে সেটা ভরে দেখেন, একদম অ্যাকুরেট সেটাই পাবেন। অ্যাকুরেট একবারে সেম একবারে। এটা কিন্তু 248 লিটার গ্রোস বাইরেরটা, কিন্তু আমরা 240 লিটারই বলতেছি, ভেতরে দেওয়া আছে, রাইট। এটা হচ্ছে 40,400 টাকা কোম্পানির প্রাইস। ডিসকাউন্ট দিয়ে আসবে 32,350 টাকা। 32,350 টাকা। আচ্ছা ভাই, এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, একটু ডিফারেন্ট লাগতেছে ভাই। এই যে এই ফ্রিজটা হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে, আচ্ছা। এই দেখেন, মানে এখান থেকে কি কন্ট্রোল করা যায়? জি, এইখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, ওকে। এটা হচ্ছে এই যে ড্রয়ার সিস্টেমের সুন্দর। ড্রয়ার সিস্টেমে তো বললামই, আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ড্রয়ার দিয়েও ইউজ করতে পারেন। আচ্ছা, ওকে। আপনি দুইটা ড্রয়ার দিয়ে ইউজ করলেন, দুইটা ড্রয়ার ছাড়া ইউজ করলেন। ওকে, তো দেখেন মানে একটার যেন খাবারের গন্ধ আর একটা না যায়, তাই আপনার কিন্তু ড্রয়ার সিস্টেম আছে, চাইলে খুলে রাখেন। সিস্টেম ফ্রিজে আবার সুবিধা আছে, আপনার দুই দিন কারেন্ট না থাকলেও এটাতে আপনি ওইভাবে মানে খাবারটা সতেজ থাকবে আর কি, থাকবে। আচ্ছা, ওকে। এটা কোম্পানির প্রাইস হচ্ছে 41,400 টাকা। ওকে, এটা ডিসকাউন্ট দিয়ে 33,150 টাকা আসবে। ওকে, আর ভিশন কিন্তু সবাই মনে রাখবেন, প্রাণ আরএফএল এর একটা কিন্তু, জি, আরএফএল এর প্রোডাক্ট। আরএফএল সম্পর্কে সবারই ধারণা আছে, কেমন প্রোডাক্ট হইতে পারে, রাইট। আচ্ছা, ওকে। আমরা আরো একটা মিরর ফ্রিজ দেখাবো, এটা 240 লিটারের। 240 লিটারের, এটা কালারটা দেখেন, একবার জোস একটা কালার। এই যে দুইজনকেই দেখা যাইতেছে, দেখেন, কমেন্টে জানান দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, ওকে, তারপর আমরা একটু ভেতরটাও দেখি। এই যে এটা ডিপ নরমাল, মাথায় নষ্ট, দেখেন খুবই চমৎকার আসলে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটাও কিন্তু যারা পছন্দ করবেন নিয়ে ফেলেন। আর ভাই স্টক নাকি এখন একটু কম কম থাকে? স্টক এখন তো ভাই একটু সীমিত আকার থাকে, যাদের পছন্দ থাকে তারা দ্রুত অর্ডার করলে হয়তো কাস্টমার আমার মানে এই প্রোডাক্টটাই পছন্দ করলো, কালারটা পাইলো না ভাই, এখন সুন্দর সুন্দর কালারগুলো আমরা রাখছি কাস্টমারের জন্য। আচ্ছা, আচ্ছা, এখন এই কালারগুলো দ্রুত অর্ডার করেন, আপনাদের জন্য। কারণ এটা যদি চলে যায় ভাই, এটা আপনার পছন্দ হয়েছে, না থাকলে ভাই আপনিই কষ্ট পাবেন আসলে, রাইট। আচ্ছা, এটা তাহলে কেমন প্রাইসে থাকবে ভাই? এটা 40,400 টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে হবে 32,350 টাকা। 32,350 টাকা, 350 টাকায়। আচ্ছা, এরপরে কি ভাই এই ফ্রিজটা দেখাবো নাকি বলেন তো? এটা তো ভাই ভালো লাগতেছে, সুন্দর একটা ফ্রিজ, কালারটা একবারে জোস, পুরাই জোস ভাই, দেখেন 3D একটা ব্যাপার আছে কিন্তু। জি, ওয়াও, এটা 262 লিটারের একটা ফ্রিজ, একটু বড় সাইজের, যারা পছন্দ করেন যে আমার একটু জায়গা বেশি লাগবে, বড় লাগবে, আচ্ছা আচ্ছা, তাদের জন্য এই ফ্রিজটা। আর দেখেন ভাইয়ারা কিন্তু অনেক ফ্রেন্ডলি। আপনাদের যদি ফ্রিজের ব্যাপারে যদি কোনো ব্যাপার মানে জানারও আগ্রহ থাকে যে না ভাই আমার এই ফ্রিজটা কেনা উচিত হবে নাকি অন্য কোনো ব্র্যান্ডের ফ্রিজ কেনা উচিত হবে, আমাদের ভাইদের সাথে যোগাযোগ করেন, আমরা বিস্তারিত বলে দিই, বিস্তারিত বলবে এবং আপনাদের সুবিধা হবে যে আপনারা মানে কিনলে কোন ব্র্যান্ডের কিনলে ভালো হয় আর কি। আচ্ছা, তো এটা কেমন কি প্রাইস থাকবে? এটা কোম্পানির প্রাইস হচ্ছে 41,100 টাকা। আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 32,900 টাকা। 32,900 টাকায়, জি, মানে বিশাল একটা ফ্রিজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ফ্রিজটা দেখাবো, এটা আরো বড় ফ্রিজ, একবারে বড় ফ্রিজ। যাদের একবারে বড় ফ্রিজ দরকার, আচ্ছা আচ্ছা, তারা এইটা নিতে পারবেন। এটার লুকটা দেখেন, এটা ডিপ ফ্রিজ। মানে যদি বলেন যে প্রিমিয়াম ফ্রিজ কাকে বলে, তাহলে এটা হচ্ছে উদাহরণ যে না, একটা প্রিমিয়াম ফ্রিজের মধ্যে এই এই জিনিসগুলো থাকা উচিত। দেখেন কতটা প্রিমিয়াম সবকিছু আসলে। নিচে কি ভাই ডিপ থাকবে না? নিচে ডিপ, আচ্ছা, উপরে হচ্ছে নরমাল থাকবে, রাইট। ভাই এটা খুবই সুন্দর ডিজাইন এবং পাশটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এটা একটা ডিজাইনটাই অনেক সুন্দর, ইউনিক ডিজাইন করা হয়েছে। আচ্ছা, ওকে, এটার কেমন কি প্রাইস থাকবে ভাই? এটা 50,900 টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আসবে 40,750 টাকা। 40,750 টাকা। এটা 330 লিটারের ফ্রিজ। 330 লিটার, মানে এটার মধ্যে সবকিছুই রাখা যাবে ভাই। আপনার আপনি একবারে গরু একবারে একটা গাইটা একবারে রেখে দিবেন, 3-4 মাসের খাবার দাবার সবকিছু রাখতে পারবেন, একবারে রাখতে পারবেন। আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখব? এরপরে আমরা যেটা দেখব ব্ল্যাক। অনেকে ব্ল্যাক পছন্দ করে, ব্ল্যাক লাভার যারা আছে না ভাই, আমি অনেক জায়গায় দেখি পাওয়া যায়, খুব সহজে ব্ল্যাক ফ্রিজ পাওয়া যায় না, রাইট। কষ্টে আমরা দুই একটা যাও পাইছি, এই যে আপনাদের জন্য রাখছি। আচ্ছা, ওকে, এটা 305 লিটারের একটা ফ্রিজ, 305 লিটারের মধ্যে, রাইট। ওকে, এটা ভিতরে কিন্তু অনেক জায়গা, হিউজ জায়গা, অনেক জায়গা আসলে। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। এখানে আবার একটা ভালো লাগে যে গোল্ডেন একটা ইয়া আছে, গোল্ডেন একটা ভাইব দিছে, ভাইব দিছে, খুবই ভালো লাগতেছে আসলে। আর ফুড গ্রেড প্লাস্টিক, আর প্লাস্টিকের রাজা তো আরএফএল ভাই, সবাই জানে।
বলা লাগে এটা কোম্পানি প্রাইস 46,100 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে 36,900 টাকা। 36,900 টাকা, 900 টাকা। আচ্ছা, এরপরে কি ভাই ওই যে ওইটা দেখব? এরপরে আপনাদের যে ফ্রিজটা দেখো একবারে যেই আমাদের যে অপেক্ষার ফ্রিজ একবারে, আচ্ছা, এটা হচ্ছে এইখান থেকে আপনি ঠান্ডা পানি খেতে পারবেন একবারে, এইখানে প্রেস করবেন আপনি ঠান্ডা পানি খেতে চলে আসবে, আপনি কি আর বারবার খুলতে হচ্ছে না, এটা আর খোলাও লাগবে না। তারপরও ভিতরটা দেখাই আমরা, দেখেন ওয়াও, ডাবল ডোর একবারে সুন্দর একটা ফ্রিজ। আমি একটু দেখাই ভাই, আমার কাছে খুবই ভালো লাগে এই ফ্রিজটা। এবং দেখেন এটার মধ্যে কিন্তু অনেক অনেক ফাংশন আছে, এগুলো ভাইদের সাথে যোগাযোগ করেন, ভাইরা কিন্তু আপনাদেরকে বুঝাই দিবে বিস্তারিতভাবে, আমরা বলে দিই বিস্তারিতভাবে বলবো। আর দেখেন এটা পাঁচটা, দেখেন আমার মনে হয় যে এই ভাইয়া যে প্রাইসটা বলবো, প্রাইসের মধ্যে এটা হচ্ছে বেস্ট ডাবল ডোর একটা ফ্রিজ। এটা হচ্ছে 74,900 টাকা, মানে ডাইরেক্ট ডিসকাউন্ট। জি, এটা এই দামে তো ভাই পসিবল না। তারপরেও আপনারা এটা নিতে পারবেন এই দামে নিতে পারবেন ভাই। এটারও কি ওই যে বললেন যে ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি থাকবে? এটা হচ্ছে ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি, সবগুলাই ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, আর বাইরের যে সিস্টেমটা বললাম, আচ্ছা 1,000 টাকায় পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার তো ভাই অনেকগুলা ফ্রিজ আমরা দেখে ফেলছি, সবারই তো অপেক্ষা করে রাখছেন যে ভাই কিনে কি একটা অফার দিবেন, অফারটা একটু বলে দেন ভাই। আপনারা যদি আমাদের থেকে ফ্রিজ নেন তাদের জন্য আরো একটা অফার হচ্ছে, তাদেরকে 20% ডিসকাউন্ট দিয়ে হোম ডেলিভারি দিয়ে, তারপরে আমরা যদি আপনারা নেন তাহলে তাদেরকে একটা গিফট বক্স দিব, একটা আকর্ষণীয় গিফট বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন গিফট বক্সটারও কিন্তু একটা দাম আছে ভাই, এটা এমনি কম দাম না, কিন্তু একটা ইউনিক আরএফএল এর ইউনিক একটা গিফট বক্স। আচ্ছা, ওকে। তো আসলে সোহাগী এন্টারপ্রাইজে আসার মেইন রিজনটা হচ্ছে ভাইরা কিন্তু খুব সুন্দর সুন্দর অফার দেয়, এবং অথেন্টিক ফ্রিজগুলো কিন্তু এখান থেকে পাবেন। যাদের ফ্রিজ লাগবে দেরি না করে তাড়াতাড়ি কিন্তু চলে আসতে হবে। আর ভাই যদি কেউ আসে, এসে তো অনেকে নিতে চাইবে যে ভাই আমি এটা দেখে শুনে ফ্রিজ কিনবো, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই। আমাদের ঠিকানা হচ্ছে 17 নং দলপুর জাপানি বিল্ডিং এর নিচতলা। যদি একবার সহজ ভাষায় বলি, দলপুর কমিউনিটি সেন্টারের একবারে পাশেই আমাদের শোরুম। দলপুর যেও না চিনে আমাদের বলবে দলপুর কমিউনিটি সেন্টার, আসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে আনবো। আচ্ছা, ওকে। রোজ গার্ডেন স্কুলের অপর পাশে। আচ্ছা ভাই, যে প্রাইসগুলো আজকে ডিক্লেয়ার করলেন এই প্রাইসই তো দিবেন ভাই, আবার আসলে বলবেন না তো একবারে ভাই। আমরা আজকে হইতে ভিডিও করে কাস্টমারদের জন্য এই সেবাটা দিচ্ছি না, অনেক দিন যাবত কাস্টমার আমাদেরকে জানে, আমাদেরকে অনেক চিনে। অনেকে একটা মাল দিচ্ছে, তাদেরকে আমরা 3-4টা আরো মাল দিচ্ছি অন্য এই বিষয়ে। তো কাস্টমার আমাদের কাছে আগে, সবার আগে কাস্টমারদের প্রায়োরিটি। আচ্ছা, ওকে। তাহলে মোটামুটি আমরা আজকে দাম জানাই দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে বা অন্য কোনো কালার ডিজাইন থাকে, ভাইদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে, তো আপনারা অন্যান্য প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কাছে ফোন দিয়ে জানাবেন। আচ্ছা, ওকে। তো মোটামুটি আজকে এখানে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। যারা চাচ্ছেন একটা ফ্রিজ কিনতে, চলে আসেন সোহাগী এন্টারপ্রাইজে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।